বৃষ্টিতে যখন বিজলি চমকায় ওইটা আমি খুব ভয় পাই, বিজলিটাকে আমি খুব ভয় পাই। না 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 না, এলোমেলো বাতাসটা গায়ে লাগছে, অসাধারণ অনুভূতি। আর আমার ভালোবাসার মানুষ তো আমার সব বন্ধুরা, আমার ফেসবুক বন্ধু যারা আছেন সবাই। আর আমি প্রতিটা ছোট ছোট ভালো লাগার জিনিস সবার সাথে শেয়ার করতে চাই। অসাধারণ একটা এলোমেলো ঝড় মনটাকেও এলোমেলো করে দিচ্ছে। সিরিয়াসলি বুঝাতে পারবো না। চরম বৃষ্টি, চরম বৃষ্টি, এলোমেলো বৃষ্টি। একটু নীরবতা ফলো করছি। একদম ঝোড়ো হাওয়া। ঝড়ের দিনে কি আম কুড়াতে সুখ, মনে হচ্ছে আম কুড়াতে পারতাম এখন। একদম এলোমেলো করে দিয়েছে আমাকে বৃষ্টি বৃষ্টিতে। বাইরেটা দেখাতে পারছি না, এই তো। পাগল করা বৃষ্টি, পাগল করা। দেখি আমি এখন বাইরে, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, একদম আমার ঘরে বৃষ্টির পানিতে চুপচুপ চুপচুপ বৃষ্টির পানি। প্রচন্ড ঠান্ডা বাতাস। গরমে কয়দিন একেবারে অস্থির ছিল সবাই, গ্রামে তো সবাই গরমে অস্থির ছিল। এখন ঠান্ডা লাগছে। আসলে যতই এসি ইউজ করি না কেন, বৃষ্টির ঠান্ডা বাতাস একদম গাটাকে শীতল করে দেয়। আমি নিজেই তো বৃষ্টি, আমি তার ভালো না। এই বৃষ্টি হচ্ছে সবচেয়ে ভালো, ভালো বৃষ্টি। ভিজে গিয়েছি, কুটকুটি হয়ে গেছি ভিজে। এই যে আমার চুলগুলা বৃষ্টিতে ভিজা, বৃষ্টিতে ভিজা চুল। জনি ভাইয়া, তুমি নিজেই তো বৃষ্টি না? আমি বৃষ্টি হলে কি হবে? রহমতের বৃষ্টি হচ্ছে এটা।